আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম রানা টেলিকমের পক্ষ থেকে। আমি রানা। আজকের যে ফোনটি এসেছে এটি ঢাকা যাত্রাবাড়ি থেকে এসেছে। আসলে পোকো X3 ফোন। এটি এমন একটি প্রবলেম যেটি অডিও প্রবলেম হচ্ছে, যেটি সিপিইউ থেকে হয়, আপনারা ইতিপূর্বেও জানেন। আর পোকো X3, X2 এবং নোট 10, নোট 10 প্রো, নোট 10 প্রো ম্যাক্স এই ধরনের যে ফোনগুলোতে অনেক সময় আমরা দেখতে পাই যে অডিও বা ফ্রন্ট ক্যামেরা প্রবলেম হয়। এটি কিন্তু সিপিইউ থেকেই প্রবলেমটি হচ্ছে। এই প্রবলেমগুলো কিন্তু সলভ করা যায়। তো আপনারা যারা এই প্রবলেমে আছেন তারা কিন্তু আপনার সিপিইউ রিবোলিং করানোর মাধ্যমে এই প্রবলেমগুলো সলভ করিয়ে নিতে পারেন। তো পোকো X3 ফোনটি আজকে যে ফোনটি পাঠিয়েছে এটি অডিও প্রবলেম মূলত। তো আমি ফোনটি স্টেপ বাই স্টেপ রিপেয়ার করার চেষ্টা করব। আর আপনাদের যাদের এই প্রবলেম রয়েছে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আর পাশাপাশি আমি এ ধরনের ফোন অ্যাভেলেবেল রিপেয়ার করে থাকি। সিপিইউর যে কাজগুলো এগুলো কিন্তু অ্যাডভান্স লেভেলের কাজ, অনেক ক্রিটিক্যাল হয়ে থাকে, যে কাজগুলো আপনারা সচরাচর সব জায়গা থেকে করাতে পারবেন না। এবং কি এই কাজগুলো বিভিন্ন জায়গায় করাতে গিয়ে ফোনগুলো ডেড হয়ে যাচ্ছে। আমি কিন্তু এই ফোনগুলো উইদাউট ডেড রিস্কেই কাজগুলো করে থাকি। বিশেষ করে পোকো X2, X3 এবং রেডমি নোট 10, নোট 10 প্রো এই ফোনগুলোতে যে প্রসেসরটি ইউজ করা হয়েছে এই প্রসেসরটি হঠাৎ করেই প্রবলেম হচ্ছে। আর এই প্রসেসরগুলো রিবোলিং ছাড়া আর কোনো ওয়ে নাই এই প্রবলেমগুলো সলভ করার। পোকো X3 প্রোতে যে প্রবলেমগুলো সেটি হচ্ছে পোকো X3 প্রো সরাসরি ডাইরেক্ট ডেড হয়ে যাচ্ছে এই ফোনগুলো। সেই ফোনগুলো রিপেয়ার করা একটু কঠিন, আরও জটিল। তো এই পোকো X3 এবং X2 এই ফোনগুলো আপনারা রিপেয়ার করাতে চাইলে অবশ্যই উইদাউট ডেড রিস্কে এই ফোনগুলো আমার কাছ থেকে রিপেয়ার করাতে পারেন। আর কথা না বাড়িয়ে আমরা পুরো কাজটি এখন স্টেপ বাই স্টেপ করব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন।
সিপিইউটি ইনস্টলমেন্ট শেষ। এটি সিপিইউ ইনস্টল করার পর একটু কুলিংয়ের জন্য ওয়েট করতে হয়। আমি চেষ্টা করব একটু ঠান্ডা করার পর ফোনটি অন করার, এবং কি পাশাপাশি আমি ফোনটি অন করে ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা এবং অডিও চেক করে নেব। আর এই ফোনগুলোতে সিপিইউ রিবোলিংয়ের পর যে বিষয়গুলো চেক করতে হয় সেটি হচ্ছে আপনার সিমটি পাচ্ছে কিনা, এবং ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা উভয়টি কাজ করছে কিনা, পাশাপাশি আপনার অডিও প্রবলেমগুলো হচ্ছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা, এই জিনিসগুলো চেক করে নিতে হয়। এটি হচ্ছে কমন বিষয়, কারণ এই প্রবলেমগুলোই মূলত সিপিইউ থেকে আসে। যে ফোনগুলো আপডেট করার পর অথবা আপডেট ছাড়াও এই প্রবলেমগুলো কিন্তু অনেকেই আমাদের কাছে কমপ্লেন করেন যে হঠাৎ করে এই প্রবলেমগুলো হচ্ছে। তো নিশ্চিন্তে এই প্রবলেমগুলো সলভ করিয়ে আবার আগের মতো ইউজ করা যায় ফোনগুলো। আর যেহেতু সিপিইউ রিবোলিং ছাড়া আর কোনো ওয়ে নাই, তো আপনারা চাইলে এই ফোনগুলো রিপেয়ার করে নিতে পারেন। দেখুন, আলহামদুলিল্লাহ আমার ফোনের যে ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা উভয়টি কাজ করছে। আর এই প্রবলেমগুলো খুব সুন্দরভাবেই সলভ হয়ে যায় যদি ফ্রেশ থাকে এবং ইনটেক থাকে ফোনগুলো, তাহলে কিন্তু এই প্রবলেমগুলো 100% সলভ করা পসিবল। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।